আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। যে সকল ইউজাররা ফ্রিল্যান্স দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করতে যাচ্ছেন, চিন্তা করেছেন যে ফ্রিল্যান্সিং শুরু করবেন এবং ইন্টেলের প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, ইচ্ছা পোষণ করেছেন, প্রসেসর হিসেবে পছন্দ করেছিলেন ফার্স্ট টাইম ইন্টেলের Core i3 10th জেনারেশন। বিকল্প হিসেবে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ইন্টেলের Core i3 10th জেনারেশন প্রসেসরের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে, তার কাছাকাছি প্রাইস চলে আসছে ইন্টেলের Core i3 12th জেনারেশন, সেই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আপনার প্রয়োজনে সব কাজই করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি টুকটাক গেমিং করা, অফিসিয়াল কাজ করা, সবই করা যাবে এই প্রসেসর দিয়ে, এই কম্পোনেন্টগুলো দিয়ে একটা পিসি বিল্ড করে। আর বন্ধুরা, আপনাদের সবার কথা মাথায় রেখে, এই সকল ইউজারদের কথা মাথায় রেখে আজকে টোল অফারটা সাজিয়েছি 28,500 টাকা দিয়ে ইন্টেলের Core i3 12th প্রসেসর দিয়ে। যেহেতু বাজেটটা ডে বাই ডে অনেকটাই কমে গেছে এই প্রসেসরের, এখন সবার নাগালের মধ্যে চলে আসছে এই প্রসেসরের বাজেটটা, এই জন্য আমি আপনাদের সবার কথা বিবেচনা করে এই প্রসেসরের অফারটা নিয়ে আসছি। আর ইন্টেলের Core i3 12th জেনারেশন প্রসেসরের সাথে অন্যান্য কী কী কম্পোনেন্ট রেখেছি চলো ওটা দেখে নেই। বন্ধুরা, আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন ইন্টেলের Core i3 12th জেনারেশনের প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি 12100। এই মডেলের প্রসেসর হবে 4 কোর 8 থ্রেড, 12 MB ক্যাশ মেমোরি এবং ইন্টেলের USD 730 গ্রাফিক্স সহ এই প্রসেসরটা রেডি করা আছে, 370 থাকবে। এবং আমি একটু আগেও বলেছি যে ইন্টেলের Core i3 10th জেনারেশনের প্রসেসর দিয়ে যারা এটা পিসি বিল্ড করবেন, 10th জেনারেশনের Core i3 প্রাইসটা অলমোস্ট এখন 10,700-800 টাকা হয়ে গেছে, বাট আমি আজকে এই প্রসেসরের দামটা 11,000 টাকার আশেপাশে রেখেছি। সো আপনারা 10th জেনারেশনের Core i3 না নিয়ে আমি রিকোয়েস্ট করব অবশ্যই Core i3 12th জেনারেশনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, পারফরমেন্স অনেকটাই বেটার পেয়ে যাবেন। যদিও মাদারবোর্ডের দামটা একটু বেশি হবে, বাট খুব বেশি ব্যবধান থাকবে না। আপনারা এখন Core i3 12th জেনারেশনের প্রসেসরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, অনেকটাই বেটার পারফরমেন্স পেয়ে যাবেন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। আর আমি আপনাদের পছন্দ মতো Core i3 12100 এই মডেলের 12 জেনারেশনের প্রসেসর দিয়ে পুরো অফারটা সাজিয়েছে এবং খুব ভালোটা প্রাইসিং করে এই প্রসেসরটা এই পিসি বিল্ডে রেখেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। আপনারা অনেকেই ASRock ব্র্যান্ড পছন্দ করেন, যারা ASRockকে পছন্দ করেন তাদের কথা চিন্তা করে আমি এই মাদারবোর্ডে অফারটা নিয়ে আসছি, পারফরমেন্স অনেক ভালো পাবেন। ASRockের H610 MHDB M.2 এই মডেলের 610 চিপসের এটা মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। মাইকিউরি সেটের মাদারবোর্ড হবে, 2টা RAM স্লট, একটা M.2 স্লট, HDMI, VGA এবং DP পোর্ট সহ এই মাদারবোর্ডটি রেডি করা আছে, 370 থাকবে এবং অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে এবং Core i3 12th জেনারেশনের সাথে খুব ভালো যাবে এই মাদারবোর্ডটা। কম বাজারের মধ্যে এটা ভালো মানের মাদারবোর্ড আপনারা পেয়ে যাবেন। আর ASRockের H610 MHDB এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, যেহেতু আমি পুরো বাজেটটা আপনাদের নাগালের মধ্যে রাখতে চেয়েছিলাম এবং পারফরমেন্সটাও ভালো রাখতে চেয়েছিলাম। OCPCর 8GB 3200 MHz একটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে। ডে বাই ডে এই র্যামের দামটাও অনেকটাই কমে গেছে, এখন 2000 টাকার আশেপাশে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন, ভালো পারফরমেন্স পাবেন। OCPCর 8GB 3200 MHz গেমিং র্যামটা এই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি খুব চমৎকার একটা NVMe দিয়েছি, এডাটা ব্র্যান্ডের, এই ডাটার লিজেন্ড 710 এই মডেলের 256GB একটা NVMe দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। আপনারা অনেকে HP, OCPC বা অন্যান্য NVMeগুলো দিয়ে পিসি বিল্ড করেন রেগুলার, বাট ওই NVMeগুলো থেকে এটার NVMe-তে একটু রিড স্পিড বেশি পেয়ে যাবেন এবং সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে অফিসিয়াল একটা NVMe হবে, 370 থাকবে, পারফরমেন্স অনেক ভালো। এডাটার লিজেন্ড 710 এই মডেলের 256GB NVMe-টা পিসি বিল আমি ইনক্লুড করেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। যদিও আমি এর আগেও বলেছি যে প্যাকেটের আগে 350 ওয়াট লেখা থাকে, বাট আপনারা হয়তো এই পাওয়ার সাপ্লাই রিয়েল 200 ওয়াট পেয়ে যাবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো, কোনো কমপ্লেইন নাই। কম বাজারের মধ্যে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আপনারা সব লেভেল ইউজাররা পেয়ে যাবেন। আর সব কিছু চিন্তা করে রিভেঞ্জারের এই পাওয়ার সাপ্লাইটা এই পিসি বিলে আমি ইনক্লুড করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের বুলেট মিনি এই মডেলের মিনি টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। এই কম্পিউটার কেসটা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ রেডি করা থাকে না, আলাদা করে পাওয়ার সাপ্লাই দিতে হবে। সামনে কিছু মানে 3টা RGB ফ্যান সহ, সাইডে অ্যাক্রিলিক গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং মিনি টাওয়ার একটা সুন্দর লুকসের কেসিং হবে। রিভেঞ্জারের বুলেট মিনি এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। বন্ধুরা, যারা ফ্রিল্যান্সিংয়ে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি টুকটাক গেমিং করবেন, অফিসিয়াল কাজ করবেন এবং সব ধরনের কাজ করতে হবে, ইচ্ছা পোষণ করেছেন 30,000 টাকার নিচে এটা পিসি বিল করবেন Core i3 12th জেনারেশনের প্রসেসর দিয়ে, তাদের জন্য এই পিসি বিলটা খুবই স্পেশাল হবে, খুবই হেল্পফুল হবে। আর আপনাদের সবার কথা চিন্তা করে আমি এই অফারটা নিয়ে আসছি 28,500 টাকা দিয়ে। যারা এই বাজারের মধ্যে এটা পিসি বিল করতে চান, চিন্তা করেছেন, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, সুভাষ IC ভবন, নীলফোন, ঢাকা।
সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য। সরাসরি হলে শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন, আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। বন্ধুরা, আমাদের ইউনিভার্স টেকনোলজি 2.0 নতুন এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। পুরান চ্যানেলটাও অ্যাভেলেবেল আছে, আপনারা ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউনিভার্স টেকনোলজি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।